দোস্তো গুড মর্নিং এভরিওয়ান, সবাই কেমন আছো? আমি আবার এসে গেছি নতুন একটা ব্লগ নিয়ে। আজ তোমাদেরকে দেখাবো আমার যখন কলেজ লাইফে ফার্স্ট এডের ট্রেনিং হতো, তো সেই টাইমে এই ভিডিওটা করা। আমাকে প্রেশার কীভাবে নিতে হয়, মাপতে হয়, সেটার ট্রেনিং হচ্ছিল। তো আমার বন্ধু এই ভিডিওটা তখন করেছিল। আজকে অনেক খুঁজতে খুঁজতে পেলাম ভিডিওটা, আর ভাবলাম তোমাদের সাথে এই ভিডিওটা শেয়ার করি। আর সত্যি কথা বলতে কি জানো তো, আমার একটা নিজের অভিজ্ঞতা থেকে তোমাদেরকে বলছি, সকলের জন্য। মানুষ যদি মনে করে মানুষ কিছু করবে, তো করতে পারে। কঠোর পরিশ্রম, অধ্যবসা আর সংকল্প আর লক্ষ্যে স্থির থাকা যে না আমি এটা করব, তো মানুষ পারে। আর লাইফে অনেক লোক থাকবে তোমাকে নেগেটিভ কথা বলবে এটা তুমি পারবে না, হবে না তোমার দ্বারা। সেগুলোকে তোমাকে ওভারকাম করে এগিয়ে যেতে হবে, তাহলেই তুমি লক্ষ্যে পৌঁছাতে পারবে।